নমস্কার। আজ আমি একটি বিশেষ কবিতা আপনাদের সামনে নিয়ে আসছি। আশা রাখছি প্রত্যেকেই এই কবিতাটি মন দিয়ে শুনবেন এবং প্রত্যেকেরই মন ছুঁয়ে যাবে এই কবিতাটি শুনে। আমরা এই গতিময় জগতের, এই গতিময় জীবনে সবাই ছুটছি। আর এই ছুটতে, ছুটতে আমরা আমাদের শেকড়ের সম্পর্কগুলোকেই ভুলে যাই। আমরা অনেকেই ভবিষ্যতের লক্ষ্যের পিছনে, কেউ বা অর্থ উপার্জনের পিছনে বা স্ট্যাটাস মেনটেন করবার পিছনে ছুটতে ছুটতে আমরা আমাদের রক্তের সম্পর্কগুলোকে ভুলেই যাচ্ছি। কিন্তু এই ছুটতে ছুটতে যখন আমরা একটি সময় ভীষণভাবে একা হয়ে পড়ছি, তখনই প্রথমে মনে পড়ে আমাদের মায়ের কথা। আর মা শুধু একটি শব্দ নয়, একটি অনুভূতি, একটি ভালোবাসা, একটি আশ্রয়। সন্তানের জীবনে একজন মায়ের ভূমিকা অপরিসীম। জন্মের আগে থেকে শুরু করে জীবনের প্রতিটি পদক্ষেপে মা সন্তানের পাশে থাকেন। আর মায়ের ভালোবাসা অতুলনীয়, ত্যাগ সীমাহীন। মা সন্তানের সুখের জন্য সব কিছু ছেড়ে দিতে প্রস্তুত। আমরা আমাদের জন্মদিনের কথা ভুলে গেলেও মা কিন্তু আমাদের জন্মদিনের কথা ঠিক মনে রাখেন। কারণ তিনিই যে আমাদের জন্ম দিয়েছেন। যেমন রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, মার চোখের দৃষ্টিতে সন্তানের সব দুঃখ কষ্ট দূর হয়। আবার কাজী নজরুল ইসলাম বলেছেন যে মা হচ্ছেন সেই ফলদাতা গাছ যিনি নিজের সব কিছু দিয়ে সন্তানকে লালন পালন করেন। তাই কবি শ্রীজাতুর কলমে একটি সুন্দর কবিতা, একটি অনুভূতির কবিতা আমি ভালো নেই মা কবিতাটি ফুটিয়ে তুলেছেন। আমরা এই জাগতিক নিয়মে অর্থ ও উন্নতির পিছনে ছুটতে ছুটতে আমাদের যেন আমাদের শিকড়ের টানকে ভুলে না যাই। তাই কবি লিখেছেন একজন ক্লান্ত সন্তানের তার মায়ের প্রতি ভালোবাসার, অনুরাগের টান, তার অনুভূতির কথা। শুরু করছি আজকের কবিতা, আমি ভালো নেই মা। জানো মা, আমি ভালো নেই। ভাবছিলাম তোমাকে বলবো, কিন্তু কেমন যেন লজ্জা হয়। আসলে কখনো তো জিজ্ঞেস করিনি তোমাকে, মা কেমন আছো তুমি? তোমার ভালোবাসা পেতে পেতে পাওয়ার অভ্যাসটা কেমন অধিকার হয়ে গেছে। একরকম ধরেই নিয়েছি ভালোবাসা শুধু তোমারই ভীষণ কর্তব্য, আমার একদম নয়। মা, ভালো আছো তুমি? কেমন করে ভালো থাকবে তুমি? আমি ভরা সংসার আর ভরা পকেট নিয়ে ভালো থাকতে পারি না। আর তুমি শূন্য ঘরে, শূন্য হৃদয়ে, কপর্দক শূন্য হয়ে কেমন করে ভালো থাকবে? তোমার গেটে ভাতটা কেমন আছে মা? সরি, তুমি বলেছিলে কয়েকবার যে বাতটা তোমাকে বড় ভোগাচ্ছে। আমি তা কেবলই ভুলে যাই। কেন জানি তবুও মনে হয় তুমি আমাকে আগের মতোই ভালোবাসো। এখনো তুমি আমার যন্ত্রণায় ঠিক আগের মতোই হাত বুলিয়ে দেবে। আচ্ছা মা, তোমার ভালোবাসার ক্লান্তি নেই কেন? আমার ভালোবাসার ক্লান্তি আছে।
মালবিকার ভালোবাসার ক্লান্তি আছে, শুধু তোমারটার ক্লান্তি নেই। কেন মা, কেন? খুব তাড়াতাড়ি তোমার কাছে আসব। তুমি একটু আমার বুকে হাত বুলিয়ে দেবে? আমি ছটফট করছি, যন্ত্রণায় ছটফট করছি মা। এসেছিলাম ৭ সাগর পেরিয়ে আকাশ ধরতে, আকাশটা আকাশেই রয়ে গেল, শুধু মাটি মা, পায়ের থেকে সরে গেল, মাটা বুকের থেকে সরে গেল, মানুষজন হৃদয় থেকে সরে গেল। জনারণ্য নিউ ইয়র্কের রাস্তায় আজকাল তোমার আঙুল খুঁজে বেড়াই, ভয় হয়, বুঝি বুঝি কোনো অজানা জঙ্গলে হারিয়ে যাচ্ছি। ওরা ওরা সবাই কেমন অপরিচিত, কথা হয় কিন্তু হৃদয়ের সংযোগ হয় না, স্পর্শ হয় কিন্তু অনুভূতি হয় না। জানো মা, অভ্যাসের একটা ক্ষয়িষ্ণু ক্ষমতা আছে। অমৃত ধীরে ধীরে কেমন যেন নোনতা হয়ে যায়। তোমার ভালোবাসাও কেমন যেন প্রতিদিনকার অভ্যাস হয়ে গেছিল। প্রতিদিন মধু খেলে মধুকে আর মধু মনে হয় না। আজ বহুদূরে ৭ সাগরের পাড়ে তোমার স্নেহচ্যুত আমি। তোমার একটু ভালোবাসার জন্য আকুল হয়ে আছি। হয়তো ক্ষয়িষ্ণুতার কারণে মালবিকার মধুতেও আজকাল তৃপ্তি আসে না। আমাদের সম্পর্কটাও কেমন যেন নিছকই একটা অভ্যাস হয়ে গেছে। নদী আছে, স্রোত নেই, বায়ু আছে, বেগ নেই, জীবন আছে, প্রবাহ নেই, সবাই যেন কেমন ম্রিয়মান। আচ্ছা মা, বলো তো, জীবনে প্রবাহ কিভাবে ধরে রাখা যায়? মাঝে মাঝে ভাবি, আমাদের অভ্যাসে আসক্তি এর কারণ। চেনা ঘর, চেনা জগতের বাইরে যেতে আমাদের বড় ভয়। মানুষ জানে অভ্যাসে জীবনের মৃত্যু, তবুও তবুও সে অভ্যাস ত্যাগ করতে পারে না। তাই তো জীবন প্রবাহ হারায়, আর তখনই জমতে থাকে বিষাদ আর যন্ত্রণার শ্যাওলা। মা, মা, আমার তো কিছুরই অভাব নেই, তবু বুকটা কেন এত শূন্য বলো তো? মালবিকা বুকে হাত বুলিয়ে দেয়, কিন্তু যন্ত্রণাটা আবার ফিরে ফিরে আসে। আমি ভালো নেই মা, আমি ভালো নেই। ক্রমশ বিষাদের ছায়ায় আবিষ্ট হয়ে যাচ্ছি। কেমন যেন নিজেরই পাতা যন্ত্রণা জালে দিন দিন জড়িয়ে যাচ্ছি। বাড়ি, গাড়ি, ধন, ঐশ্বর্যকে ভেবেছিলাম সুখের বাহক। আজ দেখছি এগুলো সবই কেমন আমার যন্ত্রণার ধারক। আজ আমার সুন্দর দাঁত আছে, হাসি নেই, চকচকে কলেবর আছে, হৃদয়ে নেই, বড় ঘর আছে, সুখ নেই। এমন কেন হলো মা? এখন দেখছি পরিশ্রম করলেই সুখ আসে না, বড় হলেই মহান হয় না। আমি কি তবে জীবনের গন্তব্যটাই হারিয়ে ফেলেছি? এখন
তোমার কথা মনে পড়ে মা। তুমি বলতে, খোকা, জীবনে খুব হাসবি, খুব, তবেই সুখী হবি। আমি আজকাল আর হাসি না মা। পল্টু বলে, পাপ্পা, তোমার মুখটা সবসময় কেমন পচা পচা, তুমি হাসো না কেন পাপ্পা? আমি হাসতে ভুলে গেছি মা, আমি হাসতে ভুলে গেছি। আমি ভালো নেই, আমি ভালো নেই মা।